যখন শুনিলে তুমি মম নিবেদন, অবশ্য হইবে তব বাসনা পূরণ। কল্পবৃক্ষ মূলে যে বা নৃত্য করে বাস, অপূর্ণতাকে কিনা তো তারই বিলাস। পার্বতীর প্রশ্নে শিবের উত্তর। পার্বতীর প্রশ্ন শুনি বলিলেন শঙ্কর, তোমার প্রশ্নটি প্রিয়ে বড়ই সুন্দর। অত্যন্ত আনন্দ তুমি দিলা মোর মনে, উত্তর দিতেছি আমি শুনো সাবধানে। জীবের নিস্তার লাগি করেছ মনন, অবশ্য হইবে তব বাসনা পূরণ। দয়াময়ী তুমি দেবী, দয়া করো দান, সর্বদা কামনা করো জীবের কল্যাণ। শুনো দেবী বলি আমি একই ইতিহাস, তাতে সকল তত্ত্ব হইবে প্রকাশ। আমার পরম ভক্ত পিঙ্গলা বামিনী, সংক্ষেপেতে বলিতেছি তাহারও কাহিনী। প্রথম জীবনে ছিল বড় পাপাচারী, জীবন নির্বাহ করে বৈশ্যা বৃদ্ধি করি। তাহারও পাপের আমি কি করি বর্ণন, সর্ববেদী পাপে লিপ্ত ছিল অনুকন। সুখ লাগি যত করে পাপের সঞ্চার, ততই পুরিয়া দেহ হয় চারকার। ত্রিতাপ যন্ত্রণা মনে পায় অনুকন, শান্তিলে সন্তর সে পায় না কখন। একদিন উপায়েতে নিরাশ হইয়া, অর্ধরাত্রে ভাবে মনে শয্যায় থাকিয়া, হায়রে সুখের লাগি যত করি পাপ, ততই পেতেছি আমি মনেতে সন্তাপ। নিরস্তর পাপ করি কাটিল জীবন, কি হবে আমার গতি নিকটে সমন। আজীবন করিয়াছি যত পাপাচার, কিছুতেই পাইব না তাতে নিস্তার। পিঙ্গলায় তক ভাবি করে থর ফর, নয়ন হইতে অস্ত্র পরে ঝর ঝর। ভাগ্যক্রমে তার মনে হইল উদয়, শুনেছি শঙ্কর প্রভু অতি দয়াময়। সম্পল্পে সন্তুষ্ট তিনি হন জীব প্রতি, তাই সর্বলোকে তার আশুতোষ খ্যাতি। যাহার চরণ তলে লইলে আশ্রয়, মূর প্রতি কৃপা দৃষ্টি করিবে নিশ্চয়। এত ভাবি শঙ্করের ধ্যানেতে তৎপর, যেন যুগে পরিপদ্ম পাদের উপর অস্ত্র জলে অভিষিক্ত করিয়া চরণ। স্ত্রীয় দুঃখ ব্যর্থা কহে করিয়া রোদন, আজন্ময় আমারও হলো প্রভু পাপে হলো শেষ। জীবনেতে করি নাই কোনো পুণ্য লেশ। তুমি অন্তর্যামী প্রভু সব তুমি জানো, কোন মুখে চাহি আমি আমারও কল্যাণ।